নমস্কার, ইজি কুকিং উইথ সবুজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মূলো শাক রেসিপি। তো চলুন দেখে নিই। প্রথমে আমি মূলো শাকগুলো বেছে নেব। মূলো শাকগুলো ধুয়ে নিয়েছি। মূলো শাক রান্না করার জন্য নিয়ে নিয়েছি লবণ, কালো জিরা, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। প্রথমে আমি মূলো শাকগুলো সেদ্ধ করে নেব। একটি পাত্রে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি লবণ, এরপর আমি জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মূলো শাকগুলো। মূলো শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মূলো শাকগুলো। মূলো শাকটা একটু ফুটে এলেই আমি নামিয়ে নেব। যেহেতু আমি মূলো শাকটা সেদ্ধ করে নিয়েছি, তাই বেশিক্ষণ রাখবো না। মূলো শাক হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে নেব। এরপর আমি মূলো শাকের ঝোলটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার এই মূলো শাকের সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একবার মূলো শাকের ঝোল এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।